আসসালামু আলাইকুম, সবাইকে লিটল বার্ড চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের বাজরিগরের মেল ফিমেল কিভাবে চিনবেন সেই সম্পর্কে দেখাবো। ভিডিওতে দেখেন আমি যে বাজরিগর পাখিটা ধরেছি তার নাকটা ভালো করে ফলো করবেন। ওর নাকটা দেখেন গাঢ় নীল। বাজরিগর পাখির এই নাক এরকম গাঢ় নীল হয় ফুল অ্যাডাল্টের। আমার এই পাখিটা কিন্তু 2 বছর। ফুল অ্যাডাল্ট বাজরিগর ফিমেল পাখির নাক দেখেন, দেখছেন এর নাক পুরো সাদা। এ হচ্ছে ফিমেল। এই বাজরিগরটার বয়স কিন্তু 18 মাস। এ কিন্তু 2বার ডিম বাচ্চাও করে ফেলছে। পাখি যখন 3-4 মাস বয়স থাকে তখন কিন্তু মেল ফিমেল বোঝা যায় না, 6 মাসের পর থেকে কিন্তু বোঝা যায়। তো দেখেন আমার এই পাখিটা এরকম নাক সাদা যে পাখি দেখবেন সেটা হচ্ছে ফিমেল পাখি। নিউ অ্যাডাল্ট ফিমেল পাখি দেখায়। এই যে এই পাখিটার নাকটা ভালো করে ফলো করে দেখেন, নাক কিন্তু সাদাও না, হালকা খয়েরি। ও নিউ অ্যাডাল্ট ব্রিডিং মুডে আসছে মাত্র। ও কিন্তু ব্রিডিংয়ে ও ডিমও দিছে কিন্তু। তো এইটাও কিন্তু ফিমেল। তো বাজরিগর পাখির ফিমেল সাদা না হয় ঠিক ওরকম হয়, আর মেলের হচ্ছে এই নীল কালার হয়, আর আরেকটা কালার হয় যেটা গোলাপি কালার। ওই পাখিটা আমার কাছে এখন নাই। ইনশাল্লাহ মনে হয় আপনাদের বাজরিগর পাখি চিন্তার ভুল হবে না। তো আমার কুলে যে পাখিটা আছে সেটা কি মেল। মেল পাখির ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি ককাটেলের মেল ফিমেল দেখাবো। আল্লাহ হাফেজ।